কিরে কি অবস্থা? এই তো। আচ্ছা, খুব মিষ্টি খেতে ইচ্ছে করছে। তাই তো বাইরে গিয়ে খেয়ে আয়। আসলে বাইরে যেতে ইচ্ছে করছে না। তাহলে আর কি করবে, বসে বসে আঙ্গুল চোষ? আচ্ছা, তোর কাছে কারো নাম্বার আছে যারা হোম ডেলিভারি দিয়ে যায়? হ্যাঁ, আমার জানা মতো আছে। ওদেরকে অর্ডার দিলে ওরা বাসায় হোম ডেলিভারি দিবে এবং ওরা কোয়ালিটি মেনটেন করে। আচ্ছা, তোর নাম্বারটা দে না তাহলে। তুই এক কাজ কর, তোর নাম্বার থেকেই ফোন দে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রিং হচ্ছে, কথা বল। ইত্যাদি.com থেকে আপনাকে স্বাগতম। আপনি যদি সবজি অর্ডার করতে চান তাহলে 1 চাপুন, শুকনো খাবার অর্ডার করতে চাইলে 2 চাপুন, মিষ্টি জাতীয় খাবার অর্ডার করতে চাইলে 3 চাপুন। আপনি যদি রসমালাই অর্ডার করতে চান 1 চাপুন, কাঁচাগোল্লা অর্ডার করতে চাইলে 2 চাপুন, চমচম অর্ডার করতে চাইলে 3 চাপুন, লাড্ডু অর্ডার করতে চাইলে 4 চাপুন, সন্দেশ অর্ডার করতে চাইলে 5 চাপুন। আপনি যদি বরিশালের সন্দেশ অর্ডার করতে চান 1 চাপুন, কুমিল্লার সন্দেশ অর্ডার করতে চান 2 চাপুন, বগুড়ার সন্দেশ অর্ডার করতে চাইলে 3 চাপুন। বগুড়ার সন্দেশ সিলেক্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি 100 গ্রাম অর্ডার করতে চান তাহলে 1 চাপুন, আপনি যদি 200 গ্রাম অর্ডার করতে চান তাহলে 2 চাপুন, আপনি যদি 500 গ্রাম অর্ডার করতে চান তাহলে 3 চাপুন, আপনি যদি 1 কেজি অর্ডার করতে চান তাহলে 4 চাপুন, আপনি যদি 5 কেজি অর্ডার করতে চান তাহলে 5 চাপুন, আপনি যদি 10 কেজি অর্ডার করতে চান তাহলে 6 চাপুন। শালার সন্দেশ খাইতে চাওয়াটাই যেন অপরাধ হয়েছে। কি হয়েছে? আরে ধর, আমি কি করছি, আমি তো 10 কেজি অর্ডার দিয়ে দিছি। এখন কি করবি? এই ওই নাম্বার থেকে ফোন আসছে, কি করবো? ধর, দুইটা কিছু একটা বল। না আমি ধরবো না, তুই ধর। হ্যালো। জি, আমি ইত্যাদি.com থেকে বলছি। স্যার, আপনাদের এখান থেকে কিছুক্ষণ আগে 10 কেজি সন্দেশের অর্ডার আসছিল। কাইন্ডলি আপনাদের অ্যাড্রেসটা যদি বলেন আমি তাহলে সন্দেশগুলো ডেলিভারি দিতে যাচ্ছি। আমার এই নাম্বার থেকে অর্ডার দেওয়া হয়েছে? জি স্যার। আসলে কে যে ফোন করে অর্ডার দিয়েছে সেটা আমি বলতে পারবো না। আমরা এখানে 6 ভাই থাকি। আপনি যদি আমার বড় ভাইকে পেতে চান তাহলে 1 চাপুন, আমার মেজো ভাইকে পেতে চাইলে 2 চাপুন, সেজো ভাইকে পেতে চাইলে 3 চাপুন, তার ছোটটাকে পেতে চাইলে 4 চাপুন, আমাকে পেতে চাইলে 5 চাপুন, আর ছোটটাকে পেতে চাইলে 6 চাপুন। ডিসগাস্টিং, পাগল নাকি?